এই যে মালটা দেখেন ভাই চালায় রাখছে আপনাদের মানে বুঝার সুবিধার্থে যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদের জন্য কিন্তু ভাই চালায় রাখছে। লাইট এই যে লাইট ওই যে লাইট এই যে লাইট আপনার সম্পূর্ণ ঠান্ডা মান্ডা সব ঠিক আছে ভাই। কমাই দিতাম এই যে দেখেন ঠিক আছে ৩৫,০০০ ফিক্সড ৩৫ একদম ৩৫ লক। দেখেন একটা মানে ভালো ফ্যামিলিরা এগুলো চালায়। হিটার সি ফ্রিজটা দেখেন অল ওভার আপনার কন্ডিশনটা আপনারা খেয়াল করেন অনেক বড় ফ্রিজ। একটা স্যামসাং এর ফ্রিজ আছে দেখেন এগুলো হচ্ছে হলো ব্যবসায়ীদেরকে বলছি যারা বাটারফ্লাই এইটা কিন্তু একদম চারিদিকে একদম খুবই ভালো কন্ডিশন একদম দেখেন কন্ডিশন। 11 সেফটির ফ্রিজ চলবে না ইনশাআল্লাহ? হ্যাঁ 100% চলবে, চালায় নেবেন আপনারা আসার আগে আমরা ফোন দিবেন। এনে ধরেন বরফ হাসিনি দেখেন এই ঠিক আছে মানে এই দেখেন ফ্রেশ আছে একদম মোটামুটি লাইটিং মাইটিং সব। কত লিটার এটা? 300 লিটার 315 লিটার। হ্যাঁ এই যে ওরে ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা কিন্তু দর্শক যারাই দেখতেছেন যাদের ডিপ লাগবে এটা দেখতে পারেন, কারণ হচ্ছে দেখবেন আপনি নিবেন আপনি দেখে নিলে আরো বেটার। আমরা তো ক্যামেরা দেখাই কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে শুক্রবার পবিত্র জুমার দিন চলে আসলাম গরিবের যে ফ্রিজের দোকান। আপনারা সকলেই জানেন যে গরিবের ফ্রিজের দোকান মায়ের দোয়া এন্টারপ্রাইজ। বিক্রিত মাল মানে আমার কাছে আপনি মাল নিছেন ওইটা ফেরত হবে না, এক্সচেঞ্জ হবে। ফেরত হবে না ভাই, এক্সচেঞ্জ হবে। আমার ফুল অ্যাড্রেস হলো আপনার বাড্ডা নতুন বাজার যে ব্লক 4 নাম্বার রোড। 4 নাম্বার রোডে আসলে দেখবেন একটা মাঠ আছে, মাঠের কাছে দুইটা বট গাছ আছে, বট গাছের বাম সাইডেই আরশাদ ভাইয়ের দোতলা মার্কেট বললেই আমার দোকানের নাম হলো মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আর প্রথমে আমরা একটা বেভারেজ সিলার দেখাবো ভাই। ভাই বিশাল এক বেভারেজ সিলার, এটা দিয়ে শুরু করবেন আজকে। 882 লিটার। কত ভাই? 882 লিটার। কি বলেন? আমার দোকানের লাইফে দুইটা মাল পাইছে, আরেকটা মাল পাইছে আরো 4-5 বছর আগে। আচ্ছা 7-8 বছর আগে। এই ফ্রিজ পাওয়া যায় না ভাই। কি বলেন ভাই? এত বড় 882 লিটার। যাদের বড় রেস্টুরেন্ট, বিশাল রেস্টুরেন্ট, তারা এই ফ্রিজটা নিতে পারেন। আচ্ছা এটার লাইটিংটাও তো জোস ভাই, একদম সব দিক দিয়ে করে আছে। এই দরজাগুলো সম্পূর্ণ আপনার এসএস না সরি অ্যালুমিনিয়াম করা ভাই। আর এই বডিগুলো অনেক হেভি ধরনের বডি। আসলে এই ফ্রিজগুলো যারাই ব্যবহার করছে তারাই বুঝবে এটা শিপের মাল, অরিজিনালে শিপের মাল এটা। আচ্ছা অরিজিনাল। মানুষ ফোন দিয়ে বলে ভাই শিপের মাল আছে, জাহাজের মাল আছে, আমার কাছে নাই। এটাই অরিজিনাল শিপের মাল। মাল চিনার কতগুলো কোয়ালিটি আছে আর মালের ধরন আছে। মাল দেখতে খালি সুন্দর হইলে এটা শিপের হয় না, মাল পুরান হইলে শিপের হয় না, মালের কিছু কোয়ালিটি আছে। এটাই অরিজিনাল শিপের মাল ভাই। এই যে 882 লিটার এটা আপনার মানে যে নতুনে কেমন দাম আছে? নতুন 3 লাখ। 3 লাখ। তা আপনার এখানে তো মানে আরো কমে যাবে। আর একটা ডাবল ডোর কনকার ফ্রিজ মানে কনকা, যেটা হইলো একদম পাতলা বডির মাল, ডাবল ডোর কনকা ফ্রিজের দাম হইলো 82,000 টাকা। আচ্ছা এইটার দাম তাহলে কত হইতে পারে? ওইটা ডাবল ডোর, আর ওইটা হইলো মাত্র হইলো 500 লিটার, এটা হলো 882 লিটার। তাহলে ভাই আমি আর আপনি একসাথে ঢুকতে পারবো না? দুইজন না, এক সিরিয়ালে ঘুমাইতে পারবো এটার ভিতরে। বলেন তো দেখি না, একটু দেখি। এটা কিন্তু রানিং করে দিছে ভাই, আর অলরেডি ঠান্ডাও চলে আসছে। আপনারা দেখে নিব, কাস্টমার আসবো দেখে নিব, কোনো ধরনের কোনো সমস্যা থাকলে নিব না। এটার 2টা কুলিং ফ্যান, ভিতরে 2টা কুলিং ফ্যান। এই যে ঠান্ডা, এই যে এই সাইড দিয়ে পারবো ভাই, এই যে ঠান্ডা মারতেছে। আচ্ছা ভাই পারফরম্যান্স তো ওকে। আপনারা আসবেন, আসার 2 ঘন্টা আগে খালি নক দিবেন যে রুবেল ভাই ফ্রিজটা দেখতে আসতেছি, আপনারা চালু করে রাখেন, ঠান্ডা দেখে নেবেন ভাই। এটা শুধু গ্যারান্টি থাকবে শুধু ভাই 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি, আদার্স কোনো গ্যারান্টি থাকবে না। আচ্ছা শুধু 3 মাসের কম্প্রেসার গ্যারান্টি, অন্য কোনো গ্যারান্টি থাকবে না। মাল নিবেন, মাল কোনো ফেরত হবে না। আর ঠান্ডা দেখে নিব না 100%। তাহলে ভাই ফার্স্টে যেহেতু রেডি দিয়েছেন, তো এইটার আপনি জুমার দিনের প্রথম ভিডিওটাতে প্রথম মালটা দেখাইতেছেন ভাই। আমার কোন মালটার দাম বেশি? আপনার আমাদের এখান থেকে এক একটা দোকান মিলাইবো, মিলে আমার কাছে মাল নিব যে এই দোকানে মালের দাম কম আছে। আর এটার ভাই সার্ভিসিং করা হয়েছে। আচ্ছা এটা সার্ভিসিং করা হয়েছে, এটা অরিজিনাল নাই, এটার কম্প্রেসার অরিজিনাল, সার্ভিসিং করা হয়েছে। এই কথাটাই তো কোনো দোকানদারে বলবো না ভাই, মাল নিতে পারবেন আপনি, এটাই তো বলবো না। এটা নিতে পারবেন হইলো 60,000 টাকায় ভাই। 60,000 টাকা দিয়ে দিয়েছেন? 60,000। আচ্ছা এখন এই ফ্রিজটা নতুন তো 3 লাখ টাকা দাম, তো আপনার এখানে 60,000 টাকা আপনি দাম চাইতেছেন। জি আপনি আমার এই ভিডিওটা যে আমরা করতেছি অনেকেই দেখবো, বিশেষ করে যারা ব্যবসায়ী, হোটেলের ব্যবসা করে, এটা নরমাল কোন রেস্টুরেন্ট আলা নিতে পারবে না, নিলি বড় বড় রেস্টুরেন্ট যাদের, মানে একটাতে অনেক কাজ হবে। হ্যাঁ প্রচুর ভাই, অনেক জায়গা। 882 লিটার। তাহলে ভাই
আমার ভিডিও দেখে আসলে কোনো কাস্টমার আপনি এটা লাস্ট কত রাখতে পারেন বলেন তো? একবারে বলে দিব ভাই, একটা ভালো ডিসকাউন্ট। এর নিচে আর কোনো, আজকে জুমার দিনে এটা আপনার ভিডিও দেখে যে নিয়ে আসবে শুধু আপনার নাম বলতে হবে যে নাইম ভাইয়ের ভিডিও দেখে আসছি, 50,000 করে দিলাম। 50 ফিক্সড, 10,000 টাকা। হ্যাঁ 10,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আমি যদি আরো 5,000 নেই? ভাই 5,000 দেওয়া যায় না ভাই। 5,000 দেন, 45 আমার ভিডিও দেখে আসলে। আর এমনি আপনি যারা হচ্ছে ভিডিও না দেখে আসবে তাদেরকে সেল করেন, সমস্যা নেই। ঠিক আছে নাইম ভাই দেন, সমস্যা নেই, আজকের লিগে দেন। ব্যবসায়ীদেরকে টার্গেট করে কিন্তু আমরা ফ্রিজটা দেখাইলাম, যারা হচ্ছে মানে লাখের উপর ফ্রিজ হাজারে নিতে চান। হ্যাঁ ভাই এই ফ্রিজটা অরিজিনাল অনেক হেভি ভাই, আমি কি বলবো, আমার মাথায় ধরেন এই ফ্রিজটা এত টাকাটা কিন্তু আপনার যে কোনো সময় মুভ করতে পারবেন। চাইটা চাকার দাম দিব 45,000 টাকা, এটা শুধু ফ্রিজটা ফ্রি নিব, চাইটা চাকার দাম 45,000 টাকা। আচ্ছা এটা কিন্তু দেখেন বডিগুলো দেখেন, কালারগুলো দেখেন, অলরেডি ঠান্ডা চলে আসছে। এই যে পানি ছাড়তাছে, এই যে দেখছেন, এই যে এটা ড্রেন লাইন, বুঝছেন ভাই? ঠিক আছে কত ভাই? 45,000 তো করে দিলেন আপনি, দেন কাস্টমারের জন্য দেন, আজকের লিগে আর কি করব ভাই। আজকে একটা ফ্রিজ আছে ভাই আমার কাছে, আচ্ছা তা কাস্টমারের পছন্দ হতে পারে না, কিন্তু এটার মানগত অনেক ভালো থাকবে ভাই। তার নাম হলো সিমেন্স, মেড ইন জার্মান। মেড ইন জার্মান, অরিজিনালে মেড ইন জার্মান। আর ফ্রিজটা কার পছন্দ হইব না? 500 লিটারের একটা ফ্রিজ সিমেন্সের। 500 লিটার? হ্যাঁ আচ্ছা এটা হলো, এগুলা ভাই আমাদের এই গোলশান বনানীতে ইউজ করা হয়। আর এই ফ্রিজগুলো সবাই ইউজ করতে পারে না, কেউ কথাটা মানে অন্য মাইন্ডে নেবেন না। এই ফ্রিজগুলো সবাই ইউজ করতে পারে না, কারণ এই সিমেন্সের ফ্রিজগুলো অ্যাভেলেবেল না ভাই। আচ্ছা এই যে আপনার ডিপটা দেখেন, রানিং করে রাখছেন ভাই দেখেন ভাই, পুরো হার্ড দিয়ে গেছে গা আপনার ডিপ। এই দেখেন এটা নো ফ্রস্ট, এটা ফ্রস্ট। এটা ফ্রস্ট হলে কি হইব ভাই? সাইডে দেখেন, ফ্রস্ট হলে কি হইব, এটা এক সুতার উপরে কোনো বরফ ধরবে না, গ্যারান্টি সহ নিবেন। মানে এক সপ্তাহ আমগো ওয়ালটনের আছে না বরফ, দেখেন না ডিপ জাম হয়ে যায়, এটার এক সুতার উপরে কোনো বরফ ধরবে না। আচ্ছা এই দেখেন বরফটা দেখান না, এই যে ভাই, এই যে এক সুতার উপরে কোনো বরফ ধরবে না। এটা হলো সিমেন্সের একটা গুণগান। ঠিক আছে এই দরজাটা একটু দেখান ভাই। হ্যাঁ হ্যাঁ পুরান হিসাবে ভালো কন্ডিশনে আছে। এই যে দেখেন সিমেন্সের, এই দেখেন নরমালটা কি সুন্দর, এক সুতার উপরে ধরবে না, বরফটা দেখেন না ভাই। হ্যাঁ এই যে দেখেন এক সুতা, এক সুতার উপরে ধরবে না, অনেক সুন্দর পারফরমেন্স পাইবো। এই দেখেন সম্পূর্ণ ট্রেগুলো আছে, তারপর ট্রের ভিতরে লেখা থাকবে এই যে সিমেন্স। সিমেন্স, হ্যাঁ এই সাইডটা লেখা আছে সিমেন্স। সিমেন্স এটা হলো মেড ইন, অরিজিনালি মেড ইন জার্মান। জার্মান একদম ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা যার মন চাই নিতে পারেন, আগ্রহ থাকে নিতে পারেন, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, একদম ফ্রেশ। কত দিবেন বলেন? আগের থেকে কমাই দেন ভাই 35,000 হলে দিয়ে দিব এটা। 35,000 লক করে দেন ভাই। 32-এর লক ভাই। 32 ভাই হইব না, 32-এর নিচে দেওয়া যাবে না ভাই। 30,000 টাকা দেন। 30,000 দিলে হয় না ভাই, এটা সিমেন্সের ভাই ফ্রিজ একটা ভাই, কই না এটা আসলে কথাটা বেশি মনে হইতাছে, কিন্তু যারা সিমেন্সের মাল ব্যবহার করে আর যারা সিমেন্ট সম্বন্ধে জানে তারাই কিনবেন, যারা জানেন না তারা কিনেন না। ঠিক আছে। আর এই যে একটা ফ্রিজ আছে ভাই, এটা কইলাম অলরেডি একজনতে বেচা হইছে, আবার বেচমু। কে ভাই? 5,000 টাকা অ্যাডভান্স দিছে, এখন ফোন ধরেন আমি কি করব? ও আচ্ছা আচ্ছা, 5,000 টাকা এগুলো অ্যাডভান্স করবেন না, এগুলো করলে আসলে কি মানুষ। এখন আমি একটা দোকানদার ভাই, আমার এই দোকানদার ভাড়া 50,000 টাকা ভাই, কত দূর জায়গা খায়া নিছে কোন? কাস্টমার তো বুঝার দরকার। আপনি যদি আমার ফুল পেমেন্টটা করে দিতেন, আমি এক জায়গায় নিয়ে এক্সট্রা রাইখা দিতাম। ফুল পেমেন্টটা করে দেন, আপনি না নিলে যদি বলে ভাই আমার সমস্যা, আমি 1 মাস পরে নিব, আমি ফুল পেমেন্টটা করে দিতেছি, আপনার ব্যবসা আপনি চালা দেন, আমার মালটা এক্সট্রা রাইখা দেন। এই যে মালটা দেখেন ভাই চালায় রাখছে আপনাদের মানে বুঝার সুবিধার্থে, যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তাদের জন্য কিন্তু ভাই চালায় রাখছে। লাইট, এই যে লাইট, ওই যে লাইট, এই যে লাইট, আপনার সম্পূর্ণ ঠান্ডা মান্ডা সব ঠিক আছে ভাই। ঠিক আছে। আচ্ছা এটা নিচে দেখি তো ভাই আমরা। আচ্ছা নিচে বরফটা দেখাইতাছি ভাই, এই যে এই যে দেখেন বরফ, এই যে লন, এই যে ভাই সব বরফ হয়ে গেছে। এই যে ওরে ভাই ও তো মানুষের হার্ট হয়ে গেছে বুঝছেন। এখন কিছু কিছু মানুষ ফ্রিজ নিলে এই হে হয় ভাই, একটা জিনিস ভাই 6,000 আর 7,000 মাল নাইম ভাই আর রিকোয়েস্ট করবেন না, আমি আনবো না। এটা ভালো জিনিস দেন, 2 টাকা বেশি হলো আনবো না, কারণ কি লিগা, কিছু মানুষ চায় 5,000 টাকার একটা ফ্রিজ। আরে ভাই আপনার একটা মাথায়, আপনাকে তো আল্লাহ দিলে মাথায় জ্ঞান বুদ্ধি মানুষের আল্লাহ দিছে, 5,000 টাকার একটা ফ্রিজ কি আমি ভাই ফ্রিতে আনি আপনার কাছ থেকে তো কিনা আনি? তাহলে আপনি যে আপনার 3 মাসের শুধু কম্প্রেসার গ্যারান্টি পাবেন, আদার্স কোনো গ্যারান্টি পাবেন না ভাই। আমি দেখছি বাঙালির একটু দিলে আরেকটু চায়, মানে একটু দিলে কোনো দোকানদার যে নেওয়ার পরে নেওয়ার সময় ভাই এই করবো
নেওয়ার পর আর করে না। আমারও ভাই আজকে 4 মাস পরে এক লোক ফোন দিছে, এখন ফোন দিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে দেখাই দেবো। 4 মাস পরে ফ্রিজ নিয়ে ফোন দিছে, পরে কইতাছে বাবা মাফ করে দিয়ে, আপনি তো গ্যারান্টি 1 সপ্তাহ দিয়েছেন, আমার ফ্রিজটা সমস্যা, এটা টেকনিশিয়ান পাঠান, আমি টাকা দিয়ে দিব। তো আমি কইছি ঠিক আছে পাঠাইতেছি। 4 মাস পরে ভাই, এটা কোনো দোকানটা ধরবো ভাই? কত দিবেন কোন এটা? এটা ভাই গত ভিডিওতে দেওয়া ছিল 40,000, 38,000 ফিক্সড ভাই। 38 ফিক্সড। ঠিক আছে। স্যামসাং এর এইটাও তো দেখাইতে মন চায় ভাই, এটাও বিক্রি হয়ে গেছে ভাই, এটার ফুল পেমেন্ট, এটা দেখায় লাভ নাই। আচ্ছা, এটা ফুল পেড করে দিছি, ওনার একটু সমস্যা হয়েছে, উনি বলছে ভাই আমি কয়দিন পর নিব। এটা 50,000 টাকা এক লগে দিয়ে গেছে আমার, 50,000 এক লগে দিয়ে গেছে ভাই। ঠিক আছে। আচ্ছা, ডাবল ডোরের একটা ফ্রিজ আছে ভাই। আচ্ছা, এটা অল্পতে দেখাই দেন, এটা আমরা আগে দেখাইছিলাম। হ্যাঁ, এটা এবার একটু কমাই দেন দাম, দেখেন পারেন আর একটু কমাই দিতাম। এই যে দেখেন, ঠিক আছে, 35,000 ফিক্সড। 35 একদম 35 লক। এই যে একটা সিমেন্সের ফ্রিজ আছে ভাই, সিমেন্সের। এটা পুরাটা হচ্ছে হলো ডিপ, পুরাটা ডিপ, নরমালটা সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে। আচ্ছা, পুরাটা ডিপ। একটা মানে ওই এক জোড়ার ভিতরে একটা আছে। হ্যাঁ, কত দিবেন কোন? এটা 17,000 ফিক্সড। 17। হ্যাঁ, এই একটা আছে যে আপনার সুপার অ্যারেস্টন। আচ্ছা, শুধু অ্যারেস্টন, শুধু অ্যারেস্টন। হ্যাঁ ভাই, কত দিবেন কোন? 15,000 ফিক্সড। 15। হ্যাঁ, এই যে স্যামসাং এর এই যে এটা একটা মেশিন, বুঝছেন? স্যামসাং এর ইনভার্টার। হ্যাঁ, ইনভার্টার সম্পূর্ণ ডিপ। কত? 18,000 ফিক্সড। 18। হ্যাঁ ভাই, এই যে হিটারসির মালটা আছে দেখেন। আচ্ছা, হিটারসির মালটা অনেক ভিউয়ার্সদের কাছে হয়তো পৌঁছায় নাই, আশা করি এই ভিডিওর মাধ্যমে পৌঁছায় নাই মনে হয়। যাদের সামর্থ্য আছে 30,000, এখন আমি দিছি 45,000, নিতে পারে নাই। এবার ভাই করে একটু কমাই দিম, দেখ নিতে পারে। এবার এটা ভালো একটা কি কমাই দিবেন আশা করা যায় ভাই? হ্যাঁ ভাই, এমনি মোটামুটি চালানের কন্ডিশন আছে, এতটা খারাপ মাল না যে নিয়ে চালাইতে পারবেন না, মোটামুটি ফ্রেশ আছে, বাইরের লুকটা আরো সুন্দর আছে। আচ্ছা, সুন্দর আছে। গত ভিডিওতে আমরা চালাই দেখাইছিলাম, এবার একটু অফ আছে, লাগলে পিছনের ভিডিওটা দেখে নিন। চালাই দেন যাব কোন একটা দোকানে কয়টা চালান যাব, আর যে পরিমাণ গরম পড়তে আছে কারেন্ট বিল দুনিয়া রাই এমনি। আচ্ছা ভাই, এটাও গত ভিডিওতে 45 দেওয়া ছিল। হ্যাঁ, 40,000 নক করে দেন। লক করে দেবো। হ্যাঁ, যারা নিতে চাইতেছেন, যে রুবেল ভাই এই ভিডিওতে মনে। আর ভাই এই যে ভাই আমার কথা রাখবেন? 38। আচ্ছা, করে রাখলাম ভাই, আমার কথা রাখেন। 38,000 টাকা এই ফ্রিজটা নিবেন ভাই, মাথা নষ্ট। আপনার একটা বিল্ডিং 5 তলা বাড়ি করছেন, একটা বেডরুমে থাকতেছেন, একটা রুমে নিয়ে এই ফ্রিজটা রাখেন, আপনার বিল্ডিং এর দাম হয়ে যাবে 50 কোটি টাকা। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই একটা হিটারসির ফ্রিজ, এটাও একটা হিটারসি, এটাও হিটারসি। হ্যাঁ, এই যে একটা হিটারসি আছে, এটাও ফ্রেশ আছে ভাই, এই দেখেন ফ্রেশ আছে, 400 লিটার। হ্যাঁ, একদম সব ফ্রেশ আছে। আমার ভিডিওটা যদি আপনারা মিডল ইস্ট থেকেও দেখেন, অনেকে ইউরোপ থেকেও দেখেন, মানে প্রবাসী আছে, হ্যাঁ, ফ্রেশ আছে ভাই, এই ফ্রিজটা নিতে পারে, ঠান্ডার মান খুব ভালো ভাই। এবং অনেকে আছে মাদ্রাসা চালান, তারপরে হচ্ছে হলো বিভিন্ন সংগঠন চালান, তারা কম দামে নিতে চান। ভাই এটার কত দিবেন বলেন? এটা 30,000 টাকা ভাই। 30 কিছু করা যায় না? লক করে দেন 25 লক। ঠিক আছে। এই যে একটা ফ্রিজ আছে হিটারসির, এটাও হিটারসি, 3টে হিটারসি, 500 লিটার ভাই। কত লিটার? 500 লিটার। হিটারসির মানটা একান্ত কারা বুঝবে জানেন? যারা একটু খাতা কলম লিখতে পারে। আমি আর আপনি বুঝবো না, এটাই হলো বাস্তব কথা। এই যে দেখেন, একটা মানে ভালো ফ্যামিলিরা এগুলো চালায়। হিটারসির ফ্রিজটা দেখেন, অল ওভার আপনার কন্ডিশনটা আপনারা খেয়াল করেন, অনেক বড় ফ্রিজ, ডিমের খাঁচা মাথা সব আছে ভাই, কোনো জিনিস মিস্টেক নাই, মোটামুটি চালানের কন্ডিশন আছে ভাই, একদম খারাপ নাই। আর হিটারসির মালগুলা কোনো ঝামেলা হবে না ভাই, হিটারসির মালগুলো আলহামদুলিল্লাহ ভালো চলবে। এই মালটা নিতে পারেন। হ্যাঁ ভাই, কোন? এটাও 30,000। 30? হ্যাঁ, না লক করে দেন না। এটার তো একটু বড় কাস্টমার, আবার পেজ ধরো, আচ্ছা দলে ধরো, এটা আর এটা একই সেম দাম 25। হ্যাঁ, পেজ দলে ধরো। এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এই যে দেখেন স্পট আছে ভাই। আচ্ছা, এটা দেখাই দিছে ভাই, এগুলো আসলে অন্য দোকানদাররা বলবেন, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন। আপনারা দেখে এসে ভাই, আপনারা আইসা মাল নেন, আমার কাছে ভালো লাগবে। আপনারা অনলাইনে অর্ডার করেন, আপনারা দেখে নেন, আপনারা জেনতে নেন, দেখে নেন, সমস্যা নাই। এই যে একটা মাল আছে 12,000 টাকা, 500 লিটারের মাল 12,000 টাকা। কোন বেড়া দিব ভাই? এটা কিনলাম তো, এটা কেজি, এটা বাঙালির লোকে বেচলে 10,000 টাকা, এটা 100 প্যালাস আছে। এই যে একটা স্যামসাং এর ফ্রিজ আছে দেখেন, এগুলো হচ্ছে হলো ব্যবসায়ীদেরকে বলছি, যারা ছোটখাটো দোকানদারি করেন, তারা কিন্তু এটার ভিতরে এত মাল রাখতে পারবে, অনেক মাল রাখতে পারবো ভাই, আর 5 বছর ব্যবহার করা যাবে। আচ্ছা নাইম ভাই, এটা কোনো কথা হইলো ভাই? আমি কাস্টমারের জিজ্ঞেস, দুনিয়ার মাল ভাই, মানুষ নিতেছে না। হ্যাঁ, ওইতে পারে, ডিস্টার্ব হয় না কে? আমার মাল ডিস্টার্ব হবে না, নতুন মালও ডিস্টার্ব হয় ভাই। কাছে যে ভাই টুকটাক 200-500 টাকা ওটা কাস্টমার করব, ওটা কাস্টমার করব। আমি তো 3 মাসের যেটা ফ্রিজের মেইন, যেটা না হইলি না, ওটা 3 মাসের শুধু কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আদার্স কোনো গ্যারান্টি পাবেন না। এটা বলবো হইলো আপনার, আচ্ছা এটাও 12,000। 12,000? হ্যাঁ, ঠিক আছে। এই যেটা, এটা আমার
এটা তো ঘরের লক্ষ্মী নাকি? হ্যাঁ, এটা সমস্যা নাই, এটা থাকলে আমার কোনো ঝামেলা নেই ভাই। আচ্ছা, এই ফ্রিজটা নিতে পারেন ভাই। আপনারা একটা চার দোকান নিছেন, একটা মুদির দোকান নিছেন, বাইরে একটু জায়গার বেশি স্পেস আছে, এই ফ্রিজটা নিয়ে নেন, কঙ্কা চালাইতে পারবেন। হ্যাঁ, একটু স্পট মিসপট আছে দেখেন, তারপরও কিন্তু যেটা দরকার ওটা তো আছে। কালো জিনিস করলাম খুব ভালো সার্ভিস দেয় ভাই, এটাই অরিজিনাল কথা, কালো জিনিসটা ভালো সার্ভিস দেয়। আচ্ছা যাই হোক, এই ফ্রিজটা 29,000 টাকা দেওয়া ছিল, আজকের দিনের লিগে আজকে একটা জুমা উপলক্ষে 25,000 টাকা লক করে দিলাম। 25। এই যে একটা ডিপ আছে, ইকো ডিপ, ইকো প্লাস, এটা সার্ভিসিং করা এখনো হয় নাই ভাই। এটা কন্ডিশন সার্ভিসিং করা হয় নাই। এটা সার্ভিসিং করব না? হ্যাঁ, সার্ভিসিং করতে হবে ভাই, মানে চালানোর কন্ডিশন আছে। কত দিবেন? 100% রানিং, 12,000 টাকা ভাই। ভাই যারা বুঝবে এরা নিবে, বুঝেন না? 12,000 টাকা। 12,000? হ্যাঁ, রানিং চালায়। বড় এটা কি ডিপ না পুরোটা? পুরোটা ডিপ, 12,000 টাকা। ভাই যে গরম পড়ছে বুঝছেন, আপনার ডিপ ফ্রিজের কিন্তু একটা চাহিদা আছে। ডিপ ফ্রিজের চাহিদা হয় কি ভাই, মানুষ তো বিচারে কি জানেন, কি একদম দুধের মতন সাদা ভাই। এই মার্কেটে দুধের মতন সাদা মাল নিলে চলবো না, একটু কালা মালও নিয়েন। এই যে একটা 300 লিটারের ডিপ আছে, এটা পয়রা রয়েছে আমার দোকানে ভাই, এটা যে চালাবে হ্যাঁ মজা পাইবো, এটা পয়রা রয়েছে। আচ্ছা, এই ফ্রিজটার ভিতরটা দেখেন, ওয়ালটনের কপার কর্নেচার অরিজিনালে। ওয়ালটনের মাল তো এখন মানুষের গ্লাস ডোর কিনার লিগা পাগল না, বিসিএম ডোরের মাল আছে একদম একের মাল। ওয়ালটনের বিসিএম ডোরের মাল। এটা কত দিবেন? 13,000 টাকা, 300 লিটারের মাল। 13,000 একদম চালাইয়া একদম নিচ পর্যন্ত বরফ নামায়া তারপরে নিব। এটা তো নিবই আজকের জন্য 12। হ্যাঁ, 12। ঠিক আছে। এই যে একটা ফ্রিজ আছে, এটা হইলো কপার চেম্বার, মানে এটা পরে বান্ধা হয়েছে, ঠান্ডা খুব ভালো দিবে, মানে ঠান্ডাটা ভালো দিবে। 10,000 টাকা ভাই। 10,000। এই যে একটা ফ্রিজ আছে 251 লিটার সিঙ্গারের। আচ্ছা, এটা যাদের একটু কম বাজেট তারা নিতে পারেন। কত? 9,000 টাকা, 251 লিটার। 9,000 টাকায়? হ্যাঁ। এই যে একটা ফ্রিজ আছে বাটারফ্লাই। এইটা কিন্তু একদম চারিদিকে একদম খুবই ভালো কন্ডিশন, একদম দেখেন কন্ডিশন ভাই, চালায় শান্তি পাবেন, নিতে পারেন ভাই। ওইতে পারে ভাই, আমার দুই একটা মাল ফল দিতে পারে ভাই, এটার লিগে আপনারা যদি মন খারাপ করেন দিতেই পারে। আমি একটা মানুষ ভাই, আমি গরু ছাগল না, আমি যদি 24 ঘন্টা এক জায়গায় থাকি আমি অসুস্থ হয়ে পড়বো, নইতেই পারে। আর এটা হলো ইলেকট্রিক জিনিস, মোটামুটি চালানোর যোগ্য আছে আর ফ্রেশ আছে, নিতে পারেন। কোন ভাই? 12,000 টাকা। 12? আজকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট। 11,000 10 করলেন যায় না, নিয়ে নিব। আচ্ছা দিলাম, 10 করে দিলাম। এই যে একটা ফ্রিজ আছে 145 লিটার, মানে ছোটখাটো কপার কর্নেচার, পুরো কন্ডেন্সারটা কপার, চেম্বার কপার, মানে তামা দিয়ে বাঁধানো। আচ্ছা, এটা তো আর গ্যারান্টি বেশি ভাই, আরো 20 বছরের গ্যারান্টি। অনেক কাস্টমার বুঝবে না যে আসলে কি কয়, হ্যাঁ কপার কি ভাই, পরবর্তীতে চেম্বারটা বাঁধা হয়েছে, অনেক কাস্টমার বুঝবে না এটা পরবর্তীতে চেম্বারটা বাঁধা হয়েছে, হেভি হয়েছে। হ্যাঁ। কত দিবেন? 9,000 টাকা ভাই। 9,000? 8,000 করে দেন, দিলাম। এই একটা ফ্রিজ আছে ভাই, কি ট্রাস্টিকের, এই যে 100 লিটারের ছোট ফ্রিজ। একদম যারা স্টুডেন্ট আছেন, ঢাকা শহরে একটা ছোট ফ্রিজ দরকার, এই ফ্রিজটা নিতে পারেন। মাছ মাংস ফ্রেশ আছে। হ্যাঁ, ফ্রেশ আছে। কোন আপনি কোন? 8,000 ভাই। 8,000? হ্যাঁ ভাই। টাইম ভাই, স্যামসাং এর একটা ফ্রিজ আছে। স্যামসাং এর? হ্যাঁ, 11 সেফটির ফ্রিজ। চলবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, 100% চলবে, চালায় নেবেন। আপনারা আসার আগে আমার ফোন দিবেন। কোন? 12,000 টাকা ভাই। 12? এই একটা ফ্রিজ আছে হিটাচির। আচ্ছা, এগুলো একবারে কম দামে দিয়ে দিবেন? হ্যাঁ, ছোটখাটো কম বাজেটের ফ্রিজ নাই ভাই, দিমু না কাস্টমারে। আচ্ছা ঠিক আছে। কোন? 10,000 টাকা। 10,000? একটা সিলার ফ্রিজ আছে ভাই, কিলার বেভারেজ। হ্যাঁ, 250 লিটার। কত দিবেন এটা? 20,000। 20,000? গত ভিডিওতে দেওয়া ছিল 17,000, এবার কাস্টমারের দাম বেশি দিমু। 20,000? 16,000 টাকা ফিক্সড। হ্যাঁ, 16? ঠিক আছে। একটা ফ্রিজ আছে ওয়ালটনের গ্যাস কম্প্রেসার অরিজিনাল 145 লিটার। এটা কিন্তু ভালো কন্ডিশন। হ্যাঁ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। কত দিবেন? 10,000 টাকা। 10? আরো 1,000 কম, 9,000। 9,000? ভাই ছোট একটা ফ্রিজ আছে, এই যে ছোট ওয়ারফুল। আচ্ছা, খুলেন তো দেখি। এই যে ছোট একটা ফ্রিজ, মিনি ফ্রিজ, যাদের একটা মিনি ফ্রিজ দরকার, কালারের দরকার নাই, ঠান্ডা হওয়ার দরকার, ফ্রিজটা নিতে পারেন। কত? অনেক দাম চাইতে ইচ্ছা করতে আছে, এটা জাহাজের মাল পেলাম। এটা জাহাজের প্রোডাক্ট? অনেক দাম চাইতে মন চাইছে। কালার দেখবেন না, আপনার পারফরম্যান্স দেখবেন। হ্যাঁ, মন চাইছে 20,000 চাইতাম ভাই। দিবেন কত? 6,000 টাকা ফিক্স। 6,000? হ্যাঁ, ঠিক আছে, 6,000 টাকা। ঠিক আছে। আচ্ছা, এই যে একটা ডিপ আছে ভাই 300 লিটারের। এটা আবার কমলা কালার। 300 লিটার। কোম্পানির নাম ভাই ফ্রেশ আছে। এটা হলো এই কেলভিনেটর। হ্যাঁ, সুপার কেলভিনেটর। হ্যাঁ, এটা খুব ভালো একটা ইলেকট্রনিক্স। এই যে দেখেন উপরে আবার প্রোটেক্টর গ্লাস আছে। ও রানিং আছে ভাই। ঠান্ডা কি না, ঠান্ডাটা আপনি না দিলে গ্লাসে ধরলে তুমি না ধরেন, বরফ আছে নি দেখেন। এই ঠিক আছে,
মানে এই দেখেন ফ্রেশ আছে একদম, মোটামুটি লাইটিং মাইটিং সব। কত লিটার এটা? 300 লিটার, 315 লিটার। কত দিবেন কোন? 22,000 টাকা। 22,000 টাকা অনেক বেশি লাগে আমার কাছে। কম চান, কম চান। কাস্টমারের কম দিতে তো ডর লাগে ভাই। আচ্ছা 20,000 টাকা ভাই। 18 করে দেন। দিলাম। এই যে একটা ভাই এলজির ফ্রিজ আছে 10.5 টিপি এক্সপ্রেস কুল। হ্যাঁ একদম ফ্রেশ আছে ভাই। সামনে দেখ কিন্তু এটার যে মানে দরজার সাইডটা কন্ডিশন ফ্রেশ আছে ভাই, লুক ফ্রেশ। হ্যাঁ এই যে দেখেন, আর ভিতরে তো মাশাআল্লাহ। আর স্টুডেন্ট বাজেটে আসলে কম বাজেটে ফ্রিজ নিয়ে আপনি শান্তি পাবেন না। একটু ভালো বাজেট 10-এর উপরে নিলে মোটামুটি ভালো হবে নাকি ভাই? সব ফ্রিজই ভালো সার্ভিস দিবে। কিছু মানুষের খুঁতবুত থাকে মনে, নেওয়ার আগে আমারে জিজ্ঞেস করে ভাই নষ্ট হইব কবে, 1 মাস চলবো? নেওয়ার আগে জিজ্ঞেস করে। আরে ভাই আপনি নেওয়ার আগে জিজ্ঞেস করেন কেন? নিয়ে চালান, মনে শক্ত রেখে চালান। মানুষ চালায় না। নেন এই ফ্রিজটা নেন। বলেন না, খুলে খুলে কোন। এই যে ফ্রিজটা, এই দেখেন আপনি ফ্রেশ আছে। 12,000 টাকা পড়বো ভাই এই ফ্রিজটা। 12,000? 12,000। ঠিক আছে, আর কিছু করবেন না? কি করবো, কাস্টমারের লোক কি করবো? 500 কমে রাখবো। 1,000 কমে রাখেন। হ্যাঁ ভাই 11 করে দিন। আচ্ছা দিলাম। ওকে ফাইনাল এটা। আচ্ছা এই একটা ডিপ আছে, এই যে নিচে কার্টুন দেখেন, এই যে ফ্রেশ আছে ডিপটা, জং টং নাই। না না এই যে দেখাই দিতেছে এই যে নাকি? নিচের কাগজটা আছে, এই যে কার্টুন Boxit আছে না? হ্যাঁ এই যে ওরে ভাই একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এটা কিন্তু দর্শক যারাই দেখতেছেন, যাদের ডিপ লাগবে এটা দেখতে পারেন, কারণ হচ্ছে আর দেখবেন না, আপনি নিবেন, আপনি দেখে নিলে আরো বেটার। আমরা তো ফ্রেশ আছে ক্যামেরা ভাই, দেখাই কোনো দিতেছি। ধরনের কোনো ঝামেলা নাই, ফ্রেশ আছে মোটামুটি, বডি ভাড়া কোনো সমস্যা নেই। আচ্ছা বলেন। 15,000। 15,000? 15,000। 13,000? 13,000 এই ডিপ দেওয়া যাবো ভাই। 2,000 টাকা কমে দিছেন আপনি 14,000 কাস্টমার লিগা। আচ্ছা না একবার কইয়া লাইছেন কাস্টমারের, ওইটা আর কমাবো না আমি। 13? হ্যাঁ ফিক্সড করে দেন। ঠিক আছে আপনার কথা তো। আচ্ছা ভাই এই একটা ডিপ আছে ভাই। ডিপ একটা না তিনটা এখানে? একটা না? ও আচ্ছা। 800 লিটার। যারা চিটাগাংতে বা কক্সবাজারতে মাছের ব্যবসা করেন, যারা একটু হ্যাঁ, মাছ right, রাখেন, যাত্রাবাড়িতে মনে করেন এই যে জিনিসটা নিতে আরো আছে পারেন। নাকি? হ্যাঁ যাদের আড়ত বারত আছে, অনেক বড় ফ্রিজ, কোনো সমস্যা নাই। একটু দেখেন এখান থেকে। এই দেখেন এই যে তিনটাই খোলা যাবো। এই যে আচ্ছা অনেক হেভি ধরনের বডি ভাই। এই উপরে প্লাস্টিক ভাঙ্গা দেখে কারোর মন খারাপ করেন না। প্লাস্টিক ভাঙ্গা থাক, আমার সমস্যা নেই। আপনি এখানে চালাইবেন 5 দিন 7 দিন অ্যাডভান্স করে চালাবেন, প্রতিদিন একবার এসে দেখা যাবেন ফ্রিজটার পারফরমেন্স কেমন, তারপরে নেবেন। এখন আপনি যদি আইসা এই এমন করে টোকান প্লাস্টিক ভাঙ্গা ইন্ডিয়া সিগাইন না, এইভাবে তো ফ্রিজ চলে না ভাই। ফ্রিজ চলে কম্প্রেসারে ফ্রিজের ঠান্ডার মান ভালো থাকবে, ওটা দেখবেন আপনি। কারণ এই একটা ফ্রিজ আপনি নতুন কিনতে গেলে অনেক টাকা, বহুত টাকা। এই ফ্রিজ নাই তো ভাই, এই ফ্রিজ নাই। এগুলো শুধু শিপের ভিতরে বা জাহাজের ভিতরে এই ফ্রিজগুলো থাকে। কত এটা? এটা 40,000 ভাই। 40,000? 800 লিটার। এখান থেকে আপনার লোরেন একটু লোরেন 35,000 টাকা নক করে দেন ভাই। 35? 800 লিটার? 800 লিটার হ্যাঁ। দুনিয়ার মাল আসবে ভাই, অনেক মাল আসবে। রুবেল ভাই যদি কেউ আপনার কাছে ফ্রিজটা এক্সচেঞ্জ, বাসায় একটা ফ্রিজ আছে, এক্সচেঞ্জ করার দরকার নাই তো। আপনি বেচতে চাইলে ওইটা বলেন, আপনি নতুন কি দেন, আপনার ওই যে আমার কাছ থেকে এক্সচেঞ্জ করা লাগবে এইভাবে দরকার নাই তো ভাই। মানে করলে করতে পারেন? করলে করতে পারেন। আর আপনি চাইলে যে রুবেল ভাই ক্যাশ দিবেন? আমি 100% মানে আমি পুরান বেচা ক্যাশ নিব। হ্যাঁ আপনি নতুন নেন, আপনি আমার কাছ থেকে নেওয়া লাগবে। যদি মনে করেন এমন কিছু ফ্রিজ থাকে যে আপনার হইতাছে না, গ্যাস পাইতাছে না, গ্যাস লিক হয়ে গেছে ভাই, আপনার ফ্রিজে ইনভার্টার নন ইনভার্টার কাজ করতে করতে জায়গা বানালেছেন, ওইটাই আমার কাছে বিক্রি করেন, সমস্যা নেই। ওইটাই আমার কাছে বিক্রি করেন, আমি ওইটাই কিনবো। যেটাতে গ্যাস থাকবে না, যেটাতে কোনো ঝামেলা থাকবে, আপনি ঠিক করতে পারতেছেন না, আপনার কাছে দিব। হ্যাঁ দেন ভাই, কোনো সমস্যা নেই ভাই। ওই যেই ফ্রিজটা আমি আপনার বাসাতে আনবো, যে ডিস্টার্ব ভাই, ওই ফ্রিজটাই তো আমি একটা গরিব, মানে একটা ঢাকার শহরে একটা ব্যাচেলার থাকে, একটা রিক্সার ড্রাইভার থাকে, একটা ফ্রিজ কিনবে, ওই ওনাকে কাজ তাই নেই, একটু মেরামত করে আমার হাতের কাজ জানা ভাই। আমি হাতের কাজ কইরা ওনাগর একটা ফ্রিজ, যেমন আমি 2,000 টাকা ব্যবসায়, 1,000 টাকা ব্যবসায় একটা ফ্রিজ দিয়ে দিই।